আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা এখন আছি ভুট্টু এগ্রোর ভেতরে। এখানে কিছু ভুট্টি কালেকশন আপনাদের দেখাবো। সবগুলো সুন্দর সুন্দর এখানে ভুট্টি আছে। প্রথমে একটা পাকড়া টাইপের ভুট্টি আছে। এটা কি আপনার গিয়ে এলো কি বলে গাই। দাও মামা নাম্বারটা দেন, ফোন দাও। আপনার নাম্বার দেয় নাই তো, আপনার দাদা ফোন দিছে না, ওই নাম্বারই তো লোকে। মাশাআল্লাহ এখানে সুন্দর আছে আপনার গিয়ে হাসা। আরে করতে নাম্বারটা লও না, ব্যাপারই করতে। মাশাআল্লাহ এগুলোটা কিন্তু খুবই চমৎকার, খোলামেলা। এখানে অনেক ছাগলের সেট আছে। একটু ভিতরে যাই, কিছু কালেকশন আছে মাশাআল্লাহ খুবই চমৎকার। বাট কারেন্ট নাই মনে হয়, আলো খুবই কম এখানে। এই যে এখানে কিছু বেড়াও আছে।